ওং পরমাত্মা নমা শুনছেন শ্রী শ্রী শ্রীমৎ ভাগবত পাঠ প্রথম স্কন্ধ ত্রয়বিংশ অধ্যায় সাত শ্রবণী রাজা পরীক্ষিতের বৈরাগ্য গ্রহণ ও রাজ্য ত্যাগ সুত বলে শুনো শুনো মনীন্দ্র সকল কি করেন অতঃপর রাজা মহাবল আশ্রম হইতে রাজা করিয়া প্রয়াণ ফিরেন আপন রাজ্যে হয়ে সন্ধিহান অতীব ধার্মিক রাজা সদা ধর্মে মতি অন্যায় কর্মীতে মনি ব্যথা পান অতি অনার্য কার্যমাত্র হই আর্য সুত ঘটিল তাহার দ্বারা অপমান আমি না হি জানি অভিশাপ করিবে তখনই হেন সংশয়ে রাজা সচঞ্চল মতি হেন কার্য মৃত্যু হন অবগতি হইউ কুমর না হি তাহেসু চাহি না অনিত্য এই সংসারই রসু উপযুক্ত দণ্ড যদি লোভি আমি তবে হেন পাপ বুদ্ধি মনে কদাপি না হবে হইয়া পাণ্ডব পুত্র ভুবনের স্বামী মহাযোগী অপমান করিলাম আমি হেন অপয মোর গাহিবে সকলে তদপেক্ষ মৃত্যু মোর শ্রেয় কর্মফলে অতিশয় পাপী আমি অপরাধী অতি ব্রহ্মসাপে অবশ্যই হরিবে দুর্গতি রাজ্য সৈন্য আর মোর ভাণ্ডারও অক্ষয় ব্রহ্ম কোপা যেন দগ্ধ সব হয় এই রূপ শাস্তি যদি হয় মোর আজ জীবনে কখনো নাহি এ কাজ গোব্রাহ্মণ আর যত দেবতার প্রতি না হবে দুর্গতি হেন চিন্তা মনে মনে করেন রাজন অন্তর ব্যাকুলতার তার অংসায়িত মন পুত্রের শাপের কথা নিপি যান আবারে শ্রমিক পাঠান শিষ্য রাজারও আগারে এই রূপ দুঃখ যাবে রাজা নি মগন শ্রমিক শিষ্যের তথা হলো আগমন গৌরমুখ নামে বৃপ্র সমের শ্রমিক পেরিত ব্রহ্মসাপ জানাইল নিপে যথোচিত আসিয়া রাজারে মুনি দিল এ সংবাদ করিয়াছ তুমি রাজা গুরু অপরাধ শ্রমিকেরও গলে তুমি ঝোলায় ছোসাব তাই তার পুত্র সিংহী দিলা অভিশাপ সপ্তাহ কালেরও মাঝে শুনহ রাজন তক্ষক আসিয়া তোমা করিবে দংশন তাহারও দংশনে হবে তোমারও মরণ এ সংবাদ দিতে আমি করিয়া কারণ রাজা ভাবিয়া অন্তরে আনন্দিত হন তিনি কারণ রাজা ছিলেন ব্যাকুল ঋষি সাপে অকুলেতে পাইলেন কুল তক্ষক দংশনে মৃত্যু করিয়া নিশ্চয় রাজ্যভোগ ত্যাজিলেন রাজা মহাশয় সংশয় মাঝারে জ্ঞান উদিল তাহার সাপ নয় তার পক্ষে শুভ উপকার অতি বুদ্ধিমান রাজা বয়সে নবীন দেহের ভোগের নাশ করিলেন হীন পুত্রের সুপিয়া রাজ্য ভাবি নব উষা পড়িলেন অন্তরেতে বৈরাগ্যের ভূষা ইহলোক পরলোক ভাবিয়া কল্পনা রাজ্যেতে নাহিকো সর্ক করেন জল্পনা জ্ঞান অপদ্যাসনে বসি ইন্দ্রিয় বিনাশী দেখিলেন সংসারেতে রর্ব রাশি রাশি সেইখানে আত্মজ্ঞান লোভি জ্ঞান মনে তাহার সমান জ্ঞানী কে আর ভুবনে স্বর্গের বিভব আর কর তলগত হরি প্রেমে ত্যাজেই ধনরত্নযত ইহলোক পরলোক কর এ বাসনা কল্প বাসনাতে জন্ম মৃত্যু বেদের রচনা জন্ম মৃত্যু কষ্ট আর নাহি সংসারে সহিবারে পূর্ণ ভক্তি মনে মনে ভাবেন বিচারে হরিপদ সেবা মাত্র সকলের অসার কোথায় সে পদ রহে সতত বিচার আত্মায় হরির পদ পরমাত্মা হরি সেই জন জ্ঞানী বুঝে পায় মুক্তি জনমরণ তার ভবে নাহি হয় হরির মায়ায় রূপ পঞ্চভূতের সেই জ্ঞান রবিবারে রাজা প্রদীক্ষিত ত্যাজিলেন রাজ্য ধন ভাবিয়া শহীদ কাঁদিলেন পুত্র আর পেরোসী রমণী কাঁদিল বদন ধরে স্নেহের জননী কাঁদিলে এক প্রজাকুল প্রভুরও কারণ কাঁদিল সকলে গুণ করিয়া সরণ মায়াময় এ সংসার ভাবি নিজ মনে রাজিরেন সব বস্তু জীবনে অরির ভাবনায় লাগি পুণ্য গঙ্গা তীরে জানছেই মহারাজ অতি ধীরে ধীরে অনশনের অন তথা বরিব্রত ধরি যা হাতে পাবেন সেই সংসারের তরি সুবধ রচিল গীত হরিয়া আশা করি সকলে বলো হইবে বিশ্বময় হরি পরীক্ষিতের বৈরাগ্য গ্রহণ ও রাজ্য ত্যাগ সমাপ্ত চতুর্দিংশ অধ্যায় পরীক্ষিতের বৈরাগ্য গ্রহণে মুনিগণের সমাগম সুত বলে সুন সকল গঙ্গার মাহাত্ম কথা হয়ে অবিচল কেমনে বর্ণিব আমি গঙ্গা গুণ রাশি অন্তরের গুড়ভাব কেমনে প্রকাশী এই নদী সতত সেবে বিষ্ণুর চরণ বিদুষী মিশ্রিত রজে সদা সুশোভন কার সত্য শীসরণ হেরে দিন রাতি পরিপদে গঙ্গা খেলে আনন্দিতে মাতি এ মন গঙ্গার ভাব যেজন বুঝিয়া গঙ্গা গঙ্গা বলি ডাকে যোজন থাকিয়া মুক্তি তার করতলি গঙ্গার কৃপায় অন্তর্বাহির শুদ্ধ সতততা হায় অপার মহিমাতার করিব কেমন কহিব কেমন ইহলোক পরলোকে থাকে নোভনে স্বর্গেতে অলোকানন্দা মর্তি গঙ্গা নাম ভগবতী নাম খ্যাত পাতালেতে ধাম বিষ্ণুর চরণ হেন তিন লক পরিত্রাণ করে হেন ভাবে মৃত্যুরে নিশ্চয় জানি জন্মি মর্ত ভূমি মৃত্যু যদি বিনা কে বা চাহে পাপ ধূমে গঙ্গায় মুক্তির পথ কর্মজ্ঞানে হয় মর্তভূমি ভূমি হরিনাম গঙ্গা বিনা নয় বিষ্ণুপদী নাম তার ত্রিলোক প্রচারী তার তীরে বসে যায় পায় মুক্তি ভার সেই হেতু পরীক্ষিত পাণ্ডু বংশধর মুক্তি লাভ হেতুজান গঙ্গায় সত্তর বিষয় বাসনা সব করি পরিহার হরির চরণ চিন্তা কুরির সার রাজবেশ পরিত্যাগ করিয়া রাজন মুনিদের ব্রত তিনি করেন ও ধারণ কণ্ঠেতে শোভিয়া ছিল সুনিময় হার তুলসীর মালা শোভে স্থানেতে তাহার যে করে শোভিত ছিল হিরক হয় যে অঙ্গে তথা শোভা পাইলে আজ রাজ সিংহাসন যার আছিল আসন রত্নাপেক্ষা শিলা ভালো বসিল সে বন সেজন সে জন নয়ন পটাক্ষে যার কটাক্ষে যার যুবতী মোহিত সিনয়ন তার আজি ধ্যানে নিমিলিত সামদান ভেদ দণ্ড আছিল বিচার পরিণাম বিনামুখী নাহিয়ে বেয়ার দেবরাজ সভা সম সভা মনোহর তাহাতে গঙ্গাতির অতি শোভাকর ছত্রদণ্ড কত শত চামরাজন ত্যাগিয়া সেসব মাত্র হরিপদে মন মেঘ তার চন্দ্রাতপ তারকা কাব সূর্য সূর্য কান্ত জ্যোতি শোভে বপন বহে সৌরভ মাখিয়া পক্ষী গায়ে মধুসরে বিটপে বসিয়া ময়ূর ময়ূর নাচে নর্ত সম কল কল গঙ্গা জলে নিরূপম এহেন বৈরাগ্য ভাব ভায় লুইয়া অন্তরে বিষ্ণু নদী তীরে আসি ধরি ধ্যান করে নাম সদমুখে হরি অভরণ হরিনাম মৃতপান হরিপদে মন যোগাসনে বসি রাজা নয়ন নম দিয়া হরিদেহানেন সদা জ্ঞাননেত্র দিয়া বৃষ্টি উদ্রে ভয় নাহি দেখে নাহি মায়া দিবা নিশিভেদ নাহি মিথ্যা ভাবি পায়া এই হেন সংবাদ চৌদিকে মনিরিষি গণ ক্রমে শুনে দিকে দিকে অদ্ভুত বৈরাগ্য কথা করিয়া শ্রবণ ধাইয়া শিল তথা দেখিতে রাজন ধন্য পাণ্ড পুত্র পাণ্ড বংশধর বিখ্যাত ভুবনে রাজ্য মায়া আদিতাজি হরি ভাবে মনে এই কথা ভাবি মনে যত মহারিষি আসিলেন একে একে হতে দিসি দিশি কি কব প্রভাত যাদের দর্শনে হয় দেহ জ্ঞানময় এইসব মহাজন সহশিষ্যগণ আসিলেন একে একে যথায় রাজন বশিষ্ট চমন অত্রি ভিগু অঙ্গিরা উতথ্য ইন্দ্র প্রমোদ মহান বিশ্বামিত্র মেধা তিথি ঋষি ভরদ্বাজ দেবল গৌতম আর চৌবর্ব মুনিরাজ পিল পিপ্পলাদ কুম্ভজনীষি পরশুরাম অষ্টি সেন পরাশর গুণধাম নারদ অরুণ আদি শিষ্যতে রোশনে রাজারে দেখিতে আসে আনন্দিত মনে গঙ্গা তীরেনেপতীরে করিতে দর্শন দেবশ্রী রাজর্ষি যত করে আগমন গৃর্ধে গমনের সাধুরা সকলে তীর্থের পবিত্র সদা করে ধরা তলে ভাবিয়া মনে পাণ্ডব ঋষিগণ পদ করেন প্রণতি সভাকার স্থান রাজা করিয়া নির্দেশ সকলে প্রণাম করি কহেন সন্দেশ প্রণত হইয়া তবে সুবুদ্ধি রাজন কহেন বিনয় তবে নিজ প্রয়োজন সম্বোধিয়া সভাকারে হেন নিপতি ধন্য ধন্য পান্ডু বংশে আমার উৎপত্তি কত কত রাজা আছে ভুবন আছে সর্বাপেক্ষা শ্রেষ্ঠ আমি সাজে কতজন ঋষি আসেন তাহার কাছে ত্যাজিপূর্ণ দিশি কি ভাগ্য আমার আজি না পাই ভাবিয়া বিনু সকল ঋষি বৈরাগ্যে আসিয়া বৃথাই সে রাজপথ মাত্র অভিমান কুকর্মের পথ মাত্র মায়া বাসস্থান কিসাধ্য তাহারা করে ব্রাহ্মণ সেবন কিষাধ্য নিপেতে সেবে মহর্ষি চরণ সেই রাজ অভিমানে মাতিয়া আপুনি পাইলাম বিপ্রসাব প্রকাশ ধরণী এই অভিমানে আশা চিদয়ে উঠিয়া সংসারে স্থাপিত মহি শুনো শুনো মম কথা ঋষির সমাজ বিপ্রসাপ মমোহিত করিল যে আজ নিজ আপনি ঈশ্বর রূপে কৃপা বর্ষে মোর ওপর সংসারে থাকিলে সদা ভয়ের কারণ না মায়া না খুঁচিলে যে কে কার জীবন সে হরির মায়া কিছু বোঝা নাহি যায় রূপে জ্ঞান তিনি দিলেন ও আমায় সাপান্বিত বটে আমি কিন্তু ভাগ্যবান তোমার সভা করে সেবি প্রফুল্লিত প্রাণ আমি মোহ পাপময় দেহ ঋষিগণ সেই হেতু ঈশ্বরে সপিয়া আছি মন এবে আমি রইলাম সবারও শরণ মুক্তিধাম পাই যেন এইয়া কিঞ্চন গঙ্গায় শরণ আমি লৈনুমা মানসে হরির চরণ সদা যার অঙ্গে ভাসে তক্ষ কিংবা দ্বিজবর মায়া দংশন করুকরে না শিবা রে কায়া তাহাতে আমার ক্ষতি কিছু না হিয়ার আর চরণে আমি করি নমস্কার যতদিন এই ভাগ্য না হয় আমার রহিলাম এইভাবে করি হরি কথা সার অনন্ত যাহার নাম অপার কর্মী মহিমা বর্ণনায় কিছু মাত্র না হিজার সীমা এই আশীর্বাদ মোরে কর ঋষিজন নিরন্তর রহে যেন হরিপদে মন হরির করুণা যেন লভিবা বা ভাই পাই এ পাপেতে নিস্তার যে নাই আর আশীর্বাদ মরে কর ঋষিজন হরির কথায় যেন রত হয় মন আশীর্বাদ মোরে পুন কর ঋষিবর মোর জন্ম হবে অতঃপর হরিপদাশ্রয়ী যত সাধুদের সাথে জনম লোভিয়া যেন আসিয়ে ধরাতে পরীর চরণ যে বা সেবে অনুক্ষণ তার সহ যেন হয় মিত্রতা বন্ধন মনে করি সেই পাণ্ডবীর বিষয় বা ত্যাজি হইলেন বীর পুত্রে আসি রাজ্য ভার নিজে নিপবনি বৈরাগ্য করেন হৃদে সর্বশ্রেষ্ঠ গুণী গঙ্গার দক্ষিণকুলে খ্যাত মুক্তি স্থান বসি তথা হুরিপদে সফিলেন প্রাণ কুশেরও আসনপাতি আনন্দিত মনে উত্তর মুখেতে রাজা বসে অনশনে তুচ্ছ হল সিংহাসন দরভাসন সার হরিমাত্রবাণী আর গঙ্গা জলাহার অনশন ব্রত তার মুক্তিরও কারণ ঋষিজন হরিগুণ করান শ্রবণ হ্যান ক্রিয়া হেতি হেরি যত দেবগণ করিলেন ঘন ঘন পুষ্পবরিশন বরিশুম বিবাজিল ঘন মঙ্গল কারণ সাধুবাদ করে সদা যত ঋষিগণ বর্ণন গুণ প্রশংসা করে যত মুনিগণ মুগণীর শ্রেষ্ঠ তুমি কৃষ্ণ কৃষ্ণপরায়ণ এহেন বৈরাগ্যতব উচিত সেবন কৃষ্ণ ভক্ত পাণ্ডবের তুমি বংশধর সাধু কার্য অনুষ্ঠান কর নিরন্তর ওইবার শ্রীকৃষ্ণের নিত্য পার্শ্বচর পাণ্ডবের রাজ্য আদি ত্যাজিল সত্তার সেই পাণ্ডুকুলে রাজা তব জন্ম হয় অতি ভাগ্যবান তুমি অতি পুণ্যময় তব ভগবত আত্মা ত্যাজিয়া শরীর এ অবধি পরলোক না হিযাই থির সে অবধি মোরা সবে না যাব কখনো দেখিব কেমন তব হয়েছে মনোনম হ্যান সম্ভাষণ করি যত ঋষিগণ বসিয়া তথায় করে হরির কীর্তন হরিনাম হরিধ্বনি হরিমাত্র সার বিভিন্ন অন্য নাহি তথায় আচার মূর্তিমান বেদ যেন তথায় আছিল মুনিগণ মুখে আছি প্রকাশিল সুবধ রচিল গীত হরি কথা সার মন হরি পদে ত্যাগিয়া সংসার ইতি পরীক্ষিতের বৈরাগ্য গহণে মুনিগনের সমাগম পঞ্চবিংশ অধ্যায় ঋষিগণের সহিত পরীক্ষিতের কথোপকথন ও সুখ সমাগম সুত ঋষিগণ শুনতি আমন অতঃপর কী করেন পাণ্ডব রাজন অমৃত সমান বাক্য অথচ গম্ভীর পক্ষপাত শূন্য তাহা অতি সত্য ধীর এহেন বচন শুনি ঋষিদের মুখে হরিপ্রেমে ভাসে রাজা আনন্দিত সুখে বিষ্ণু কথা শুনিবারে অভিলাষ অভিলাস আরাব সবে রাজা করেন প্রকাশ কথা দেশান্তর হতে সব করিতে সভাকার আস পুরাও সকলে মিলে মম ভিলাস আনন্দ আজি মূর্ষৃদয়ে উজয় সত্যলোক আসি সম্মুখে শোভয় সত্যলোক সহচারী বেদমূর্তিমান বেদাঙ্গ মাখিয়া সবে নিধান আমারে করিতে কৃপা তোমরা সকলে আসন্ন মৃত্যুর কারে এরে দলে দলে করহিত ব্রত ধর্ম তোমা সবাকার করহত আমারোহিত করিয়া বিচার এই কথা মনে ভাবি জিজ্ঞাসী সবাই উপযুক্ত যুক্তি দিয়া তারহ আমায় একমাত্র এই প্রশ্ন আমার অন্তরে কোনো কার্য মুক্ত হই সংসার ভিতরে মনেতে বিচার সবে একমত করি বল আমার যা হে ভবসিন্ধু তরি সংসার আগে মূর্ষু মূর্ষ হইব তখনই বা কোন কার্য করিতে পারিব সংসার মুক্তির পথ দেখাও সকলে সকলে হইয়া এক জ্ঞানের কৌশলে একমাত্র প্রশ্ন মোর অন্য না হি বাণী হইয়া উত্তর বিদুষ্ট দুষ্ট হবে প্রাণী এই কথা প্রকাশিলে তিন ভুবনে ধর্মার্থ বুঝিবে সবে মনুষ্য জীবনে অতএব দয়া করি যত ঋষিগণ হেন কথা বলো সবে পরিস্থির মন শুনিয়া রাজার প্রশ্ন মুিগণ তবে যথা রুচি বলে তারে যে যে ভাবে কেহ বলে যজ্ঞ আর কেহ বলে দান কেহ বলে তপস্যায় সবার প্রধান ধর্মতত্ত্ব বিচারিয়া একে একে কহে যাহাতে মতিতে যাহা সর্বোত্তম রহে কেহ বলে যজ্ঞ করো তুমি মহারাজ যজ্ঞেরও সমান শ্রেষ্ঠ অন্য নাহি কাজ যজ্ঞেতে হরিতে করো আহুতি প্রদান তাহাতেই মহারাজ পাবে পরিত্রাণ দেশে দেশে এই খ্যাতি সকলে ঘুষিবে সুকৃতি আপনি আসি তোমার স্পর্শিবে আর জন বলে শুনো পাণ্ডু বংশধর যোগ মার্গ শ্রেষ্ঠ হয় সবার উপর যোগ বলে হরিপদ জানিয়া অন্তরে বা নন্দে ব্রহিবে এই সংসার ভিতরে আর জন বলে তপ কর হ রজন ঊর্ধ্ব করি স্থির কর মন ঊর্ধ্বপদে সিম্নশিরে অগ্নির দহনে শীতের হজর মধ্যে গীর কিরণে বর্ষায় বৃষ্টিতে ভিজি খাবে পত্র ফুল ওঙ্কার জপিবে মনে আনন্দে অতুল ইহাতে পাইবে হরি অন্তরে দর্শন হরিমূর্তি হেরে হবে সার্থক জীবন হরি পদ আশা করি ত্যাজেলে জীবন আর না হইবে তবৈ ভব দর্শন কেহ বলে কর দান বলির সমান সাত্বিক পুণ্যের ফল প্রত্যক্ষ সমান অন্নহীনে দাও বস্ত্রহীনে বাস দুঃখীর নাসহ দুঃখ পুরী অভিলাষ বিদ্যাহীন বিদ্যা দাও গৃহীহীনে স্থান পাত্রের অবস্থা বুঝি করধান দান দান দেবণী হরি তুষ্ট অতিশয় দাতার হৃদয়ে সদা অধিষ্ঠিত রয় তাই বলি দান কর পাণ্ডব রাজন অবশ্য পাইবে সেই বিষ্ণুর চরণ নানা মুনি নানা মতে করে মতবাদ মতভেদে অবশেষে বাঁধিল বিবাদ এ দেখো বৃত্তান্ত যে হইতে লাগিল বাহির মহলে গোল হঠাৎ উঠিল সবাই আসন ছাড়ি সকলে দাঁড়ায় অভিত হাতে করি হরিগুণ গায় রাজা বলে এ কি একই হলো কি প্রমাদ কেন বা সকলে হয় কো বিষাদ সবে কহে শুনো রাজা করি নিবেদন আসি ছেন ব্যাসের নন্দন পৃথিবী ভ্রমণকালে আপন ইচ্ছায় সহসা ব্যাসের পুত্র আসিল প্রবেশে সভায় বালকেতে পরিবৃত দেহ কেহ হাসে গায় কে ক্ষিপ্ত ভাবি পাছে তার দেয় অভিতর দালি কেহ বা না চিনি তারে দেয় গালা গালি ভিতরে ব্রহ্মের তেজ গুপ্ত অনুখান বাহিরে আকৃতি দেখি বুঝে কোন কুঞ্জন বয়স ষোড়শ মাত্র সুন্দর অতি জলমূর্তি সুন্দর বরণ দীর্ঘ বাহু দীর্ঘপদ বিশাল উরস গাত্র সুকমল আর নয়ন সরস কম্বর সমান কণ্ঠ কপাল সুন্দর কপল সুন্দর আবর্ত সদৃশ্য নাভি অতি মনোহর উন্নত নাশিকাতার কর্ণ সুগঠন অপরূপ রুজুকল অপূর্ব অলঙ্গ নাহিক বাস কান্তি মনোহর সর্বতত্ত্ব চিহ্নযুক্ত শুদ্ধ কলেবর পরিপুষ্ট স্কন্ধ আর বক্ষ সুবিশাল উদরে সুচিহ্নযুক্ত শোভে শ্যামবর্ণ মজাল, শ্যাম বর্ণ কলে তাহাদের বিরাজ করে যৌবনেরও শোভা মৃদু মৃদু হাস্য তার সবি অধরে কামিনী কামিনীগণেরও মন যেন হতে হাতে তাতে হরে যদিও নিজের তেজ কিছু না প্রকাশে তথা মনীন্দ্রগণ চিনিল আভাসে সকলে নাড়ায় তারে আদর করিল রাজা তাহে আত্মা সমর্পিল পাগল ভাবিয়া পাছে আছিল বালক অজ্ঞান পুরুষ আর নারী না বালক এ হেন সম্মান তার সভায় নিহারি প্রস্থান করিল ভয় মনেতে বিচারি নিপতি করিয়া পূজা দিলেন আসন বসিলেন সুখদেব আনন্দিত মন ব্যাসের নন্দন সুখ তেজস্বী মহান মুনি প্রবৃত হয়ে করে অধিষ্ঠান তারকা পুঞ্জের মাঝে চন্দ্রেরও মতন মুনিদের মাঝে শবে ব্যাসের নন্দন বহুস্তুতি করে রাজা স্থির করিমন সুখের কহেনে তিনি মহুধুর বচন কি কবতম মহিমা আমি মুরমতি যার গৃহতপ পথ তার পুণ্যবতী কি গুলো ভিনু আমি বর্ণি বা নারী ভত্র হয়ে তব পদ সে বিবারে আপন ইচ্ছায় দেব করি আগমন সার্থক করিলে মোর এ পাপ জীবন অসুরের পাপ নাশ বিষ্ণু সন্নিধান তোমা দেখি তথা পুত হল মোর প্রাণ শ্রীকৃষ্ণের দয়া যে বংশ উপর রহিয়া আছে সর্বক্ষণ তুষী অন্তর ভাগ্নি পুত্র বলি মনে আছে তার আপন আমারে তরিতে তাই এই ব্যবহার অতিব পাপাত্তা আমি তরিতে আমায় কৃষ্ণরূপে হে ব্রাহ্মণ স্বাগত হে থায় কি কব তোমার কোন সামান্য মানব যাহা হেরি অত্যাশ্চর্য তোমারও বৈভব যোগীদের গুরু তুমি অঘে যুগিরাজ যাহা আছে অভিলাস জিজ্ঞাসব আজ বন বলদেব কোন কার্য যোগী সিদ্ধি পায় রে হেরিয়া যোগী কি করি উপায় কোন কার্য এই সিদ্ধি হইবে উদয় কোন বা এই কার্য মহাশয় শ্রবণ যখন আর শরণ ভজন কোন বা উপায়ে সাধ্য কার্য সাধিবেক মন অনুগ্রহ করি দেব করহ প্রকাশ কলুষ সাগর বাড়ি হইউক বিনাশ আমি জানিত অবস্থিতি যথা জনপদে গোদাহন কাল মাত্র পায় অন্তিম অন্তিমৌষায় মোর বড় আশা মনে শুনি বেশে হেন যোগ এ হেন জীবনে রাজার বচন সুনি শিষ্ট সুকরিষি আরম্ভেন কহিবারে চারিদশ দিশি স্থাবর জংঘম যত হল সব স্থির কবন হইল বহিল মৃদু স্থির নিধি নীর উজান বহিল গঙ্গা কুলুকুল করি প্রেমনির বহে যেন তাহে ধীরি ধীরি সূর্যের কিরণ হল বসন্ত সমান সুক পক্ষিণর নারী করি স্থির প্রাণ সুকৃত সুধা হইল বর্ষণ ভাবুকে করিয়া প্রাণ উন্মত্ত তখন প্রথম স্কন্দের কথা হলো সমাপন পরিপদে দাও মন খুচাও বন্ধন ইতিষিবনের সহিত পরীক্ষিতের কথোপকথন ও সুখ সমাগম প্রথম স্কন্ধ সমাপ্ত আগামীক শুনবেন দ্বিতীয় স্কন্ধ ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন ও পরমাত্মনের নাম